2,500 টাকা হিটারসি জাপানি প্রোডাক্ট 20,000 টাকা না জান আপনার ভিডিও দিয়ে আসলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট ফিক্স 20,000 টাকা করে নিতে পারবেন বরাবর 15,000 টাকা 15,000 টাকা বাহ 8,000 টাকা ফিক্স একদম 8,000 টাকা এটা একদম ফিক্সড 15 অরিজিনাল গ্যাস কম্প্রেসর জাপানি প্রোডাক্ট ফিক্সড 15,000 টাকা 15,000 টাকা বাহ এই যে উপরে এটা হচ্ছে নরমাল সব আছে এভরিথিং এই যে দেখেন একদম পকেট একদম সবই আছে এটা 7,000 টাকা পড়বে 7,000 টাকা 25 বলছি না হ্যাঁ আপনার জন্য 3,000 টাকা ডিসকাউন্ট 19,000 টাকা হলে কাস্টমার এটা নিতে পারবে এটাও দাম 10,000 এটাও 10,000 এটাও 10,000 ফিক্সড 60,000 টাকা ফিক্স 60,000 টাকা মেড ইন থাইল্যান্ড আলাটা দেখছেন কিন্তু চিকচিক করে জরির মতো যমুনার 333 লিটার গ্লাস ডোর 20,000 ফিক্সড সিঙ্গারের বিদ্যুৎ সাশ্রয়ী সিঙ্গারের বিদ্যুৎ সাশ্রয়ী গেছে আর 600 গ্যাস সিঙ্গারটা ফিক্সড 14,000 টাকা 14,000 টাকা ফিক্স 15,000 টাকা 15,000 টাকা বাহ ফিক্স 10,000 টাকা 10,000 টাকা অরিজিনাল থাইল্যান্ডের ফ্রিজ চট্টগ্রামে এটা বলবে শিপের প্রোডাক্ট অরিজিনাল ইটালির প্রোডাক্ট এটার দাম দিচ্ছি আপনার ফিক্সড 15,000 টাকা 15,000 টাকা 15,000 টাকা না বাহ 15,000 আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ব্রাদার্স এক্সপ্রেস ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম বন্ধুরা আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম আজকে আমি এসেছি অল ব্র্যান্ড রেফ্রিজারেশনে এটা হচ্ছে বাড়িধারা জে ব্লক 20 নম্বর রোড আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা হিউজ পরিমাণ ফ্রিজের কালেকশন আছে আপনারা আপনাদের পছন্দসই ফ্রিজগুলা অল্প বাজেটের মধ্যে নিতে পারবেন নিয়ে আপনারা বাসা বাড়িতে ইউজ করতে পারেন আর এগুলোর সম্বন্ধে আমাদের সাথে কথা বলবেন শাহরিয়ার ভাই কেমন আছেন জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আছি আলহামদুলিল্লাহ ভাই আপনি এখানে তো দেখতেছি অনেক ব্র্যান্ডের অনেক কালেকশন আছে ফ্রিজে এটা তো জাস্ট আমাদের ডিসপ্লের প্রোডাক্ট হ্যাঁ আচ্ছা আচ্ছা আমাদের তো আরো প্রোডাক্ট আছে আচ্ছা আমি ওগুলো দেখাবো জাস্ট আজকে শর্ট করব এজন্য ছোটটা দেখাচ্ছি সর্বনিম্ন লো বাজেটেরও কিন্তু আছে আচ্ছা আচ্ছা সর্বনিম্ন লো বাজেট আমরা মাঝখানে দেখাবো এটা প্রাইস কত সর্বনিম্ন রেট দেব 8,000 টাকা 8,000 টাকা না ওটা মানুষ নিয়ে ব্যবহার করতে পারবে তো ভাইয়া অরিজিনাল গ্যাস কম্প্রেসার এবং জাপানি প্রোডাক্ট একটু লোকেশনটা বলেন আমাদের লোকেশন হচ্ছে গুলশান নতুন বাজার বাড়িধারা জে ব্লক রোড নাম্বার 20 রায়হান মার্কেটের দোতলায় জসিম ইলেকট্রনিক্স জসিম ইলেকট্রনিক্স এর ব্যানারটা আমি দেখাই তাহলে আপনি পাশাপাশি অল ব্র্যান্ডটাও পাবেন কারণ আচ্ছা এটা হচ্ছে আমাদের জসিম ইলেকট্রনিক্স এটা আগের হ্যাঁ আচ্ছা আচ্ছা আবার এইটা নতুন করা হয়েছে তো অল ব্র্যান্ড রেফ্রিজারেশন হ্যাঁ এই যে অল ব্র্যান্ড রেফ্রিজারেশন আপনারা যারা আসবেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া ওটা যোগাযোগ করলে আপনারা আসতে পারবেন হ্যাঁ আর আসার আগে অবশ্যই আমাদেরকে কল করবেন আজকে আমি আপনাকে একটা হিটারসি ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখে এটা কিন্তু অরিজিনাল জাপানি ফ্রিজ কিন্তু অনেক বড় ফ্রিজ হ্যাঁ অনেক বড় না এটা কত লিটারের এই ফ্রিজটা এটা আপনার 600 প্লাস 600 প্লাস আপনি গ্যাস কম্প্রেসারের কি অবস্থা হ্যাঁ রানিং আছে এখনো পারফেক্ট আছে আমি আজকেই নিয়ে আসছি একদম ফুল ফ্রেশ করা আছে আপনি ভিতর সাইডে দেখলেই বুঝতে পারবেন একটু দেখি আমাদের অবশ্যই একটু দেখান ডিপটা কিন্তু অনেক বড় ডিপটা অনেক বড় এই যে উপরটা পুরোটা ডিপ হ্যাঁ আর আমি তো বলি এই যে উপরের সেলফটা আমরা পাইনি হ্যাঁ এটা আমরা লাগাই দিব একটা গ্লাস দিয়ে আচ্ছা সেলফটা বানাই দিব আর ডিপটা কিন্তু হিউজ পরিমাণ স্পেস আর এটা কিন্তু অনেক জায়গা টোটাল নন ফোর্স এই যে সাইজটা আর এটা হচ্ছে পুরো ডিপ সাইড আর এইটা হচ্ছে নরমাল নিচের এটা হচ্ছে নরমাল না এটা নরমাল তো অনেক জায়গা আছে আর ভেজিটেবল বক্সটা আসে না হ্যাঁ আমরা এটা জাস্ট মিলে একটা দিয়ে দেব আচ্ছা মানে আচ্ছা এটা ছোট হোক বা মিডিয়াম সাইজ হোক এটা মিলে দিয়ে দেব আর আউটফিট কিন্তু সবই আছে হ্যাঁ এখানে পকেট আর আপনি এই জায়গাটা শো করলেই দেখবেন এই যে হিটারসি টোকিও জাপান আচ্ছা আচ্ছা অরিজিনাল লিটার 435 লিটার ওল্ড ফ্রিজ জাপানি প্রোডাক্ট অনুসারে এই ফ্রিজটা ভালো কন্ডিশন আছে আচ্ছা এটা প্রাইসটা কত রাখবেন আপনি সেটা বলেন আমার দর্শক এটা প্রাইস চাচ্ছি তো আমরা আপনার 30,000 টাকা 30,000 টাকা আর এই বাজারে সম্ভবত এত বড় ফ্রিজ পাবে না কেউ আচ্ছা আচ্ছা এটা এখন কত বিক্রি করবেন আপনি আচ্ছা জান আপনার ভিডিও দিয়ে আসলে আমি আপনার এটা 30 জান 2,000 টাকা ডিসকাউন্ট করে দেব 2,000 টাকা তাহলে পড়তেছে 2,500 টাকা হিটারসি জাপানি প্রোডাক্ট এবং বিগ সাইজ একটা প্রোডাক্ট 450 লিটারের মতো হ্যাঁ তারপর এটা হচ্ছে এলজি একটা ইনভার্টার ফ্রিজ স্মার্ট ইনভার্টার হ্যাঁ এই যে লেখা এই যে স্মার্ট এই যে স্মার্ট ইনভার্টার আর ব্লু কালার নেভি ব্লু কালারের এটা বর্তমান রানিং মডেল কিন্তু আচ্ছা হ্যাঁ ইনভার্টার এটা কিন্তু উপরে একটা ডিজাইন আছে আর এবং আপনার এখনো কিন্তু অরিজিনাল কম্প্রেসার আছে আচ্ছা আমাদের যে কটা আপনারা বলতে পারি ওরা আপনার কাস্টমারকে বলে দেয় আর ফুল রানিং নন ফোস্টার একদম ফ্রেশ একদম ফ্রেশ আছে দেখেন আপনি কোথাও একটা দাগ আছে অনেক ফ্রেশ একটু দাগ নাই পকেট এভরিথিং সবই আছে হ্যাঁ আচ্ছা নিচেরটা দেখে এটা হচ্ছে নরমাল এটা হচ্ছে নরমাল হ্যাঁ এই যে ভেজিটেবল ট্রে আপনার ফুড রুম এভরিথিং সবই আছে এটার উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নরমাল নিচে নরমাল এবং ইনভার্টার সারা মাসে 100 টাকা থেকে 150 টাকা কারেন্ট বিল আসবে আচ্ছা আচ্ছা বর্তমান রানিং মডেল এটার দাম দিচ্ছি আমরা আপনার 23,000 টাকা 23,000 টাকা না জান আপনার ভিডিও দিয়ে আসলে আরো 3,000 টাকা ডিসকাউন্ট এটার দাম হচ্ছে 20,000 টাকা ফিক্স 20,000 টাকা করে নিতে পারবে আচ্ছা একদম সুন্দর কোনো বার্গেনিং নেই এই ফ্রিজটা আপনি অন্য দোকান দিয়ে যদি 20 এর উপর মানে কমে নিতে পারেন হ্যাঁ তাহলে ফ্রি ফ্রিজ এই মডেলটা ইনভার্টার অরিজিনাল কম্প্রেসার সহ বর্তমান রানিং মডেল শার্পের এই ফ্রিজটা একটু দেখা জাস্ট অন্যটা ফ্রিজের স্ট্যান্ড রাখা উপরে হ্যাঁ আচ্ছা শার্পের এই শার্পের লোগো হ্যাঁ শার্পের এই ফ্রিজটা এই ফ্রিজটা কিন্তু অনেক বড় ফ্রিজ হ্যাঁ নন ফ্রিজটা এই ফ্রিজটা ভালো চাই এটা হচ্ছে যে 339 লিটার এই যে লিটারটা উল্লেখ আছে আপনি দেখান এই যে
339 লিটার। হ্যাঁ, আচ্ছা আর এটা এই জায়গায় যে আপনার টেম্পারেচার মিটার, এই জায়গায় কিন্তু লাইটিং, এটা কিন্তু ব্লু কালার লাইটই চলবে। এটা হচ্ছে ফুড রুম, এটা হচ্ছে আপনার ভেজিটেবল বক্স, আচ্ছা আর পকেট এভরিথিং সবই আছে। হ্যাঁ, আর উপরে হচ্ছে ডিপটা। হ্যাঁ, টোটাল নন ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের ফ্রিজটা, একদম ফ্রেশ। আপনি দেখতে পাচ্ছেন না, একদম কোথাও কোনো দাগ নাই, ব্লু কালার। এই মডেলটা চাহিদাও বেশি। আচ্ছা, লাস্ট নিলে 17,000 টাকা। 17,000 টাকা ফিক্সড না কমাইবেন আরো? আচ্ছা যান, বরাবরই বলে দিই, একদম কোনো বার্গেনিং নাই। হ্যাঁ, বরাবর 15,000 টাকা। 15,000 টাকা, বাহ, হ্যাঁ, অনেক সুন্দর একটা ফ্রিজ। 15,000 টাকা। ওল্ড মডেলের হিটার সি, অরিজিনাল জাপানি ফ্রিজ। হ্যাঁ, জাপানি ফ্রিজ। আর এটা একটু দাম কম এবং কিন্তু অরিজিনাল, সব কিন্তু অরিজিনাল। অরিজিনাল না? গ্যাস কম্প্রেসার কি অবস্থা? এটা অরিজিনাল আছে, পারফেক্ট আছে, একটু দাগ আছে কিন্তু এইটার জন্য একটু ওল্ড মডেল। আচ্ছা, আর আমি বলি এটা আমি কালার করে দেব। আচ্ছা, এটা কালার করে, হ্যাঁ, এই বিটটা আমরা এটা কালার করে দেব, সিলভার বলেন। এটা এখন একটু পরিষ্কার করা হয় না? না না না, এটা পরিষ্কার করা হয় না। আচ্ছা, আমি আজকে ম্যাক্সিমাম মাল ঢুকানো হয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি যদি নেন, এটা আমি ফিক্সড, একদম ফিক্সড 8,000 টাকা ফিক্স। একদম 8,000 টাকা। বর্তমানে কম্প্রেসার কিনতে গেল 6,000 টাকা। তো আমরা যে ফ্রিজটা বললাম 8,000 টাকা, এটা কি সেই ফ্রিজটা? 8,000 টাকার ফ্রিজ আরো আছে, আরো আছে না? আরো আছে। তারপরে যে ওয়ালটনের রেড কালার, ওয়ালটনের একটা ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। এটার ডিপটি হচ্ছে যে আপনার আকর্ষণীয়। এই দেখা যায়। এটা কত লিটার? এটা আপনার লিটারটা সামনে লেখা নাই তো, এটা ব্যাক সাইডে লেখা আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা দেখি ভিতরে কন্ডিশন। 13.5 সিফটির উপরে আছে, কম হলে 13.5 সিফটি। এটা দেখি পুরোটা ডিপ। এই নিচের এটা ডয়ার, এটা পুরোটা ডিপ। হ্যাঁ, পুরোটা ডিপ। এই দেখেন কটা সাব পুরো ডিপ, এই নিচেটা ডিপ। আপনি সেকশন পাবেন, একটা সেকশন, দুইটা সেকশন, চারটা সেকশন, পাঁচটা। আচ্ছা আচ্ছা, 5টা সেকশন পাবেন। আচ্ছা, এত বড় ডিপের দিবেন নাকি? এটা পুরো নিচেরটা ডিপ না? হ্যাঁ, পুরোটা ডিপ। আর এই উপরেরটা দেখেন, এটা হচ্ছে নরমাল। দুইটা ডয়ার পাবে, সাথে সাথে দুইটা ডয়ার পাবে। সব এভরিথিং অরিজিনাল আছে, কোন রিপেয়ার, গ্যাস কম্প্রেসার অরিজিনাল। হ্যাঁ, সব অরিজিনাল আছে, কোনো কাজ করানো হয় না। ওয়ালটনের প্রোডাক্ট মানে অরিজিনাল। আচ্ছা, এটা অরিজিনাল মালয়েশিয়ান কম্প্রেসার, নয়তো আপনার কোরিয়ান কম্প্রেসার থাকবে। আগে ওয়ালটন ব্যবহারই করতো মালয়েশিয়ান এবং কোরিয়ান গুলো, এবং থাইল্যান্ড। এটার প্রাইস কত? একদম ফিক্সড, একদম ফিক্সড। আপনার ভিডিওতে আমি দাম চাইলাম না, চাইলে তো বহুত চাওয়া যায়। এটা একদম ফিক্সড 15, ফিক্সড 15,000 টাকা। আচ্ছা, তারপরে যে শার্পের আরেকটা ফ্রিজ এখনো ক্লিন করাইতে পারিনি। হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় ফ্রিজ, 400 লিটার। 400 লিটারের অরিজিনাল জাপানি ফ্রিজ। কালারটা দেখেন, এটার কালার, এই কালার আজ জীবনেও যাবে না। আচ্ছা, যে কালার নষ্ট হওয়ার কোনো সুযোগ এটা নেই। কালার নষ্ট, এটা হচ্ছে একটা পলি করানো। আচ্ছা আচ্ছা, কোম্পানির এটা পলি করা, কালার জীবনে যাবে না। আচ্ছা, ভিতরে কন্ডিশনটা দেখি। হচ্ছে ডিপ, এটা ডিপ, উপরে এটা ডিপ। কোথাও মরিচা পাবেন না। এটা এখনো পরিষ্কার করা হয় না? এই যে দেখেন না, ময়লা মাত্র আনা হয়েছে, এটা পরিষ্কার করা হয় না এখনো। আউটফিট, এই যে পকেট এভরিথিং, নিচেরটা নরমাল, উপরেরটা ডিপ। অরিজিনাল জাপানি ফ্রিজ। এটা আমি বলি, গ্যাস কম্প্রেসার সবই অরিজিনাল, শুধু ওয়্যারিং এর কাজটা করা হয়েছে। ওয়্যারিং বলতে কি, আমরা যে বাসা বাড়িতে লাইটিং এর যে ওয়্যারিং করি, এটা হচ্ছে নন ফোর্স ফ্রিজ, তো এটার ভিতরে কিছু ফাংশন আছে। আচ্ছা, তো যে কোনো একটা ফাংশনে আপনার ট্রাবল দেখার কারণে আমরা ফ্রিজটা অটো নিচ্ছিল না, আমরা এটা ট্রাবলটা হচ্ছে কি ওয়্যারিং করে দিচ্ছি ব্যাক সাইড দিয়ে, তার নামাইয়া। অরিজিনাল গ্যাস কম্প্রেসার জাপানি প্রোডাক্ট। এটা দিচ্ছি আপনার 16,000 টাকা। 16,000 টাকা। আর কম আরো 1,000 টাকা ডিসকাউন্ট ব্রাদার্স এক্সপেক্টেড চ্যানেল থেকে আসলে আপনার ফিক্সড 15,000 টাকা। 1,000 টাকা, বাহ, শার্পের এত বড় একটা ফ্রিজ মাত্র ভাই, এর দামে কেউ দিবে না। এটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল এবং 100% কপার। আচ্ছা, তারপরে এই যে এটা হচ্ছে এলজি। হ্যাঁ, এলজি ব্র্যান্ডের এই ফ্রিজটার খুবই চাহিদা। এই ফ্রিজটা হচ্ছে কি, আমরা এই ফ্রিজটা আইনে মনে করে রাখতে পারি না। হ্যাঁ, এটাও ক্লিন করি না। তারপর ভিতরের সাইডে দেখেন, কালারটা সিলভার কালার। আর এটা হচ্ছে নরমাল। এই যে উপরে এটা হচ্ছে নরমাল সব আছে এভরিথিং। এই যে দেখেন, একদম পকেট একদম সবই আছে, শুধু সম্ভবত একটা পকেট মিসিং। হ্যাঁ, আচ্ছা, এটা কি আপনি ঠিক করে দিবেন বা একটা পকেট দিবেন? মার্কেটে পাওয়া যায় না। যেটা আছে আমি আউটফিটে বলে দেব, এবং যেটা আছে যেভাবে আছে এইভাবেই নিতে হবে। আর এটা হচ্ছে আপনার ভেজিটেবল ট্রে। আচ্ছা, এবং সবই ফ্রেশ, একদম সব ফ্রেশ, কন্ডিশন মোটামুটি ভালো আছে। আপনি চাইলে এই যে ডয়ারটা আমি খুলে ফেললাম, কিছু সেলফ আছে, ডয়ার ছাড়া ইউজ করতে পারবেন। এই ডয়ার ছাড়াও এটা ইউজ করতে পারবেন। এটা কিন্তু ক্লিন করিনি। এটা হচ্ছে আপনার 12.5 সিফট এটা ফ্রিজ, 12.5 সিফট, আর লিটার হিসাব করলে 250 প্লাস আসে। আচ্ছা আচ্ছা, তো আমি ওভাবে বললাম। আর এগুলো কিন্তু শোরুম রেট অনেক বেশি। এখন বর্তমানে শোরুমে কিন্তু ফ্রিজের দাম হিউজ পরিমাণ। যেমন এই একটা ওয়ালটনের ফ্রিজ আছে, এটা হচ্ছে ইনভার্টার, আর এটা কিন্তু ফিক্স 15,000 টাকা। 15,000 টাকা। ওকে ওকে, এটা হচ্ছে ওয়ালটনের ইনভার্টার। আচ্ছা, এটা হচ্ছে ওয়ালটনের ইনভার্টার। হ্যাঁ হ্যাঁ, অনেক বড় ফ্রিজ, অনেক বড় ফ্রিজ। গ্লাস ডোর না, কিন্তু গ্লাস ডোরের মতো চিকচিক করে। আচ্ছা আচ্ছা, নন ফোস্ট। আচ্ছা, এই উপরে এটা হচ্ছে ইনভার্টার লেখা আছে, সামনে স্টিকারটা উঠে গেছে, ভিতরটা লেখা আছে। ইনভার্টার এখনো ক্লিন করা হয় না। এখনো টোটাল উপরে এটা হচ্ছে ডিপ। ফ্রিজটার হাইট সম্ভবত 6.5 ফিট হবে। নরমাল দেখেন, এই যে নরমাল তো অনেক জায়গা, অনেক বড় ফ্রিজ। এই যে দেখেন পকেটের সেকশন দেখছেন আপনি। আচ্ছা আচ্ছা, কি রাখবেন, পানির বোতল বলেন, আচারের বোতল বলেন, যা মন চায়। অনেক বড় ফ্যামিলিতে এটা ইউজ করতে পারবে না? হ্যাঁ, যাদের বিগ ফ্যামিলি বা আপনার জয়েন্ট ফ্যামিলি, তারা এগুলো ইউজ করতে পারবে। আর এটার দাম শুনলে আপনি আশ্চর্য। আচ্ছা, এটার দাম কত ভাই? এটা ভাই 25,000 টাকা দিচ্ছি। এত কম কিভাবে হয়? এত বড় ফ্রিজটা? তারপর আরো টুইস্ট আছে। আচ্ছা,
জানাটা যদি মনে করেন কাস্টমার ফিক্সড নেয় একদম ফিক্স, হ্যাঁ আবার ফিক্স দেবো কাকে আমি এই দামটা, এটা আইসি স্ক্রিনশটটা দেখাই দেবো আপনার চ্যানেলের জন্য। আচ্ছা। এবং আমাদের অল ব্র্যান্ডের প্রোডাক্ট, হ্যাঁ। আর এই প্রোডাক্টটা কিন্তু আপনার অন্য দোকানে আপনি যাচাই করবেন, আমি যে দামটা বলবো এখন এই দামে নিতে পারেন কিনা। কত এটার দাম? এটা 25 বলছি না, হ্যাঁ আপনার জন্য 3000 টাকা ডিসকাউন্ট। 3000 টাকা ডিসকাউন্ট, তার মানে হচ্ছে 22000 টাকা ফিক্সড 22000 টাকা নিতে পারবেন। ইনভার্টার মাত্র 22000 টাকা। 22000 টাকা ভাই। এখন তো দেখাইলাম ওয়ালটন, হ্যাঁ। পাশাপাশি এটা হচ্ছে একটা ভার্টিক্যাল নরমাল, হ্যাঁ এটা হচ্ছে ভার্টিক্যাল নরমাল ডিপও পাওয়া যায় সেম মডেলের। এটা ক্লিন হয় না ভাইয়া, বুঝছেন। আমি আপনাকে দেখাই, এটা কিন্তু আপনার অনেক দামি প্রোডাক্ট, হ্যাঁ। এই যে ভিতরে কোনো ময়লা, প্রত্যেকটা গ্লাস এগুলি ভাঙবে না ভাই। আচ্ছা, এগুলি ভাঙবে না, এগুলো এখনো ময়লা আছে, এখনো পরিষ্কার করে না, ক্লিন হয় না। হ্যাঁ, এবং কুলিংটা খুবই আপনার পারফেক্ট। হ্যাঁ এই যে হ্যাঁ দেখছেন, এটা যদি আমি ওয়াশ করে দিই না, হ্যাঁ এটা নতুনের যেরকম জকজক করবে ওরকমেরই ক্লিন, এইগুলো জীবনে কালার যায় না। আচ্ছা আচ্ছা। ফিশন প্যাকেল, এটা হচ্ছে শেকলক ব্র্যান্ডের ফ্রিজ। আচ্ছা, চিটাগাং এটাকে শিপের প্রোডাক্ট বলে বিক্রি করে। আচ্ছা আচ্ছা। এটা হোয়াইট কালারের, এটা যদি নেয় আমি 20000 টাকা করে দিতে পারবো। 20000 টাকা? এটা কি ফিক্স না আর কম, আর একটু কমান যাবে? ভাই কমান তো জানা যান, আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। আচ্ছা, তাহলে হলো 19000 টাকা না? 19000 টাকা হলে কাস্টমার এটা নিতে পারবে। এটা যদি এখনো কিনতে যাই মার্কেটে, ফিশন প্যাকেল 80-90 নিচে পাবে না। এটার বডির কালার যাবে, মার্কার মরিচ আপনার যে মরিচের যে সেটা ওটা আসবে না। এই সেম মডেলের আরেকটা আছে, এই ফ্রিজটা এখন 2.5 লাখ টাকা মার্কেটে। 2.5 লাখ টাকা? এখন 2.5 লাখ টাকা। এই যে এই পাশে 3টা ফ্রিজ দেখতেছি ভাই, এগুলো কোন কোন ব্র্যান্ডের? এটা হচ্ছে এলজি, হ্যাঁ ওটা এলজি না? আর এটা স্যামসাং। সামনের কভারটা একটু ফাটা আছে। আচ্ছা, যে এটা একটু ফাটা আছে, সেকশনটা আমার কাছে আছে, আমি আঠা দিয়ে লাগাই দিব। আচ্ছা আচ্ছা। ক্লিন করি না তো ভাই, এজন্য আমি, এটাও ক্লিন হয় না। এটা হচ্ছে বাটারফ্লাই, এগুলো এখনো ক্লিন করা হয় না? এগুলো কিন্তু ওই যে আমাদের দাদাদের আমলের ফ্রিজ। আচ্ছা, অনেক আগের পুরাতন ফ্রিজ না? আর ইউজ করতে পারবে তো ইনশাআল্লাহ ভাই, এখনো ওয়াশ কম্প্রেসর অরিজিনাল। এটা পিছনে এটা ওয়াশ করা হয় না? না না না, উপরে ডিপ, উপরে ডিপ আর নিচে নরমাল। হ্যাঁ, একদম ওয়াশ করলে পারফেক্ট হয়ে যাবে, মানে এমনি নিয়ে মানুষ ব্যবহার করতে পারবে তো ইনশাআল্লাহ ভাই, ভালো ব্যবহার করতে পারবে। ডিফ্রস্ট ফ্রিজ, এটা হচ্ছে স্যামসাং এর। এটা হচ্ছে স্যামসাং এর, উপরে হচ্ছে ডিপ, উপরে ডিপ আর নিচে হচ্ছে নরমাল। গ্যাস কম্প্রেসর সব অরিজিনাল আছে, কোনো কাজ হাত দেওয়া নাই না ভাই। আমি জাস্ট বললাম তো, দুইও নাই, তিনটাই একদমই দিয়ে দেবো। হ্যাঁ, কত একদম? আপনার এলজি নিলো 12000, স্যামসাং নিলো 12000, বাটারফ্লাই নিলো 12000, গ্যাস কম্প্রেসর অরিজিনাল। না, এটাই তো বেশি হয়ে যায় ভাই, এটা তো অনেক পুরাতন ফ্রিজ ভাই। এখন বর্তমান হচ্ছে কি, পুরাতন ফ্রিজ হলেও সেকেন্ড কম্প্রেসর কিনতে গেল 5000 টাকা, তাও তো অনেক পুরাতন। এটা এখন কত রাখবেন আপনার আমার দর্শকদের জন্য একটু বলেন। আমার 3টে প্রোডাক্ট যদি যায়, এটাও দাম 10000, এটাও 10000, এটাও 10000, তিনটে তাইলে 2000 করে কমে গেল। যেটা নেয় 10000 টাকা, একদম 10000 টাকা। এটা আবার আমি বলে দিই, নিচে কিন্তু একটু কাজ করানো আমি করি নেই, মানে ওই যে ডোরটা একটু হয়তো মরিচে গেছিল, সেটা কিন্তু আমার আরো মাল আছে। যেমন এটা আমার সেল হয়ে গেছে, আমি এটা দেখাচ্ছি না। এই সেম প্রোডাক্ট আমার আরো আছে। আচ্ছা, যে ডাবল ডোর, এটা আচ্ছা, ডাবল ডোরটা সকালে ঢুকাইছি, এখন কিন্তু ক্লিনে দিছিলাম। এই যে দেখেন সেলফগুলো সব খুলে রাখছি। আচ্ছা আচ্ছা, এই যে সেলফ খুলে রাখা হয়েছে, সবই আছে, মানে হচ্ছে আমি খোলা। এটাও ইনভার্টার স্যামসাং এর, জাস্ট আউটফিটটা দেখেন। আর এটা ক্লিনের অনেক সুন্দর। হ্যাঁ, এটা আমাদের হিউজ চলে এই প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা। এই যে ফ্রিজটা হচ্ছে আমি যে কন্ডিশন দেখাচ্ছি না, আপনি হয়তো এই একই মডেল। আর এটা হচ্ছে কি, এটা অরিজিনাল কোরিয়ান। আচ্ছা, অরিজিনাল মেড ইন কোরিয়া লেখা আছে। আচ্ছা, এই আমি যে এই কালারের যে আপনার কোথাও মরিচা পাবেন না, আমি এভরিথিং সব দেখাই দেবো। এই ডিসপ্লেও পারফেক্ট আছে। আচ্ছা, ভিতরে কন্ডিশনটা একটু দেখি। তাহলে পরে সব কিছু খোলা আছে, সব খোলা আছে, দেখাই আপনাকে। এখনো ক্লিন করানো হয় না। এই যে এটা হচ্ছে যে দেখেন কালো কালো না, হ্যাঁ ময়লা, এগুলো ময়লা এখনো পরিষ্কার করা হয় না। আর এই যে দেখেন মেড ইন কোরিয়া লেখা আছে। আপনি মডেল নাম্বার, আমি একটু এসে আসি, আপনি একটু দেখেন। এই যে মেড ইন কোরিয়া লেখা আছে, দেখছেন? মেড ইন কোরিয়া না? আর উপরে হচ্ছে মডেল নাম্বার। এই মডেলটা আপনারা সার্চ দিবেন, তাইলে এটা প্রাইস পেয়ে যাবেন। এই সেটটা পুরোটা ডিপ, এটা পুরোটা ডিপ। হ্যাঁ, আর ডান সাইডে পুরোটা নরমাল। এটা হচ্ছে পুরোটা নরমাল না? আমরা এই প্রোডাক্টগুলো ধরেন, আপনি আজকে ভিডিও করলেন, হ্যাঁ, ভিডিও করার পর আপনি কালকে যদি একটা কাস্টমার বুকিং দেয়, হ্যাঁ, নরমালি এই ফ্রিজটা আমার 1 সপ্তাহ আমি চালাবো। আচ্ছা, এটা হচ্ছে কি, যেহেতু এটা দামি প্রোডাক্ট, হ্যাঁ, আমি এটা চেকিং ছাড়া, আমি কোনো প্রোডাক্টই চেকিং ছাড়া দেই না। মানে 1 সপ্তাহ কোথায় চালাবে আপনার এখানে? আমার এই জায়গায় আমি চেকিং এ রাখবো, 1 সপ্তাহ চেকিং এ রাখবেন। ফ্রিজ তো আমি খাবার রাইখে নামাই নিয়ে আসছি। হ্যাঁ, সব আলোকে থাকলে তারপর আমি এটা ডেলিভারির জন্য রাখি। ডিজিটাল ইনভার্টার, এটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার। আমার যতটুকু আইডিয়া আছে, এই প্রোডাক্টটা মার্কেটে এখন বর্তমানে এখন নাই, কিন্তু যে সময় ছিল, হ্যাঁ, 2,22,23,000 টাকা। ডাবল ডোর এই ফ্রিজটার দাম কত? এটা বার্গেটিং নেই, কাস্টমার যদি একদম বলেন, একদম বলে দেন। একদম ফিক্সড 60,000 টাকা। ফিক্সড 60,000 টাকা, হ্যাঁ। গ্যারান্টি ওয়ারেন্টি কি দেন আপনারা একটু বলেন তো? আমাদের হচ্ছে কি, আপনি ধরেন ঢাকার বাইরে যে প্রোডাক্টটা নিলেন, হ্যাঁ, আমাদের নরমালি মার্কেটের যে ওয়ারেন্টিটা, হ্যাঁ, আমরা যেহেতু পাইকারি বিক্রি করি, আমাদের ওরকম ওয়ারেন্টি সেকশন থাকে না। হ্যাঁ, যারা খুচরা নেয় দুই একটা, তাদের জন্য তো আমার ওয়ারেন্টিটা ক্লেম দিতে হয়। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো আমার ঢাকার এরিয়ার ভিতরে যারা আছে,
তাদের আমি 7 দিনের সার্ভিস ওয়ারেন্টি দিতে পারবো। সার্ভিস 7 দিনের ভিতরে যদি এটার কম্প্রেসার নষ্ট হয়, আমি লাগাই দেবো আমার নিজের খরচে, নয়তো আপনার পাঠাই দিতে হবে। আমি টোটালি আমার প্রোডাক্ট লাগাই দেবো, কিন্তু পাঠাই দিতে হবে আপনাকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আপনি যে প্রান্তেই নেন আমার পাঠাই দিবেন, আমার ওয়ারেন্টি ক্লেমের ভিতর আমি সার্ভিস করে দিব। এই যে আপনার মডেলটা দেখছেন না, এটা কিন্তু ডিসপ্লে আছে, টেম্পারেচারটা শো করবে। হ্যাঁ, এই জায়গায় আপনার নাম্বার আসবে, মানে এটা চালু করলে লাইটিং শো করবে, খুব সুন্দর একটা লাইটিং। এটা কইতে পারেন শার্পের জাতীয় মডেল। আচ্ছা, শার্পের জাতীয় মডেল, 508 লিটার, 508 লিটার, জাপানি প্রোডাক্ট, মেড ইন থাইল্যান্ড। হ্যাঁ, মেড ইন থাইল্যান্ড। কালারটা দেখছেন কিন্তু চিকচিক করে জরির মতো। হ্যাঁ হ্যাঁ, ভিতরে কন্ডিশনটা কেমন? এটা হচ্ছে ডিপ, এটা পরিষ্কার করা হয় না এখন? না না না, একদম আমি জাস্ট চালাই, চেকিং দিয়ে রাখছি, এখনো পরিষ্কার করা হয় না। আচ্ছা, পরিষ্কার করতে পারিনি। এটা দেখেন, এই সেটটা একটু দেখ, ঘুরেন এটা ক্যামেরাটা। এই যে ফ্রিজ, এটা তো এক সেকশন, আরো আছে এরকম ফ্রিজ। তাহলে পরে এই ফ্রিজটার নরমালটা তো দেখা নিন, এই নিচে হচ্ছে এটা নরমাল না? আচ্ছা, হচ্ছে কি এটার ভেজিটেবল বক্স যেটা ছিল ওটা আসে না, আমি ছোট একটা দিয়ে রাখছি। আচ্ছা, কারণ এটা এগুলো কিনতে পাওয়া যায় না ভাই, যেটা ভাঙারি মানে এগুলো কিনতে পাওয়া যায় না আলাদা করে, সেলফগুলো কিনতে পাওয়া যায় না। ধরেন আপনি পারলেন ভাঙারি দোকানে পাইবেন, ভাঙারিটা তো ভালো হবে না। হ্যাঁ, এগুলো এছাড়া সবই আছে। আচ্ছা ঠিক আছে, তাহলে পরে দেখি এটার প্রাইস কত হয় শার্পের এই ফ্রিজটার? ফিক্সড 22,000 টাকা। 22,000 টাকা না? 508 লিটার শার্প, 508 লিটার শার্পের এই ফ্রিজটা 22,000 টাকা। শার্পের এই মডেল, এই মডেলের এইটা মিডিয়াম সাইজটা, এটার আরেকটা সাইজ আছে এক সাইজ ছোট। হ্যাঁ, ওইটাও যদি কেউ 22,000 দিতে পারে তাহলে প্রোডাক্টটা ফ্রি নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বুঝছেন। আর অরিজিনাল কম্প্রেসার আছে এখন। এটা কি নতুন পিস নাকি? ব্লু কালারের, হ্যাঁ, গ্লাস ডোর অরিজিনাল স্টার সহই আছে। আর এটা কিন্তু 65% ডিসি ছিল, যে বিদ্যুৎ সাশ্রয় ছিল। আচ্ছা আচ্ছা, এগুলো ডিফ্রস্ট ফ্রিজ। ভিতরটা দেখেন, আচ্ছা ভিতরটা তো ফ্রেশ আছে। হ্যাঁ, ওই নতুন না ভাই, ইউজ কি তো নতুনের মতো। এই যে দেখেন নতুন যে ইউজ করা হয়েছে, স্টিকারে উঠে। আর আমি কিন্তু ক্লিন করি। আচ্ছা, এখনো ক্লিন করা হয় না? তারপর দেখছেন, হ্যাঁ, অনেক সুন্দর। লিটার কিন্তু মোটামুটি আপনার এই যে 333 লিটার। 333 লিটার না? 333 লিটার, এই যে লেখা আছে। যাও, এই যে আমি একদম পারফেক্ট আছে ভাই, পারফেক্ট আছে। এটা নিয়ে ব্যবহার করতে পারবেন। এত বড় ফ্রিজ যমুনার 333 লিটার গ্লাস ডোর, হ্যাঁ, যেটা আমি দেবো ভাই, কাস্টমার বিশ্বাস করবে না। কত দাম? যার 22,000 টাকা। 22,000 টাকা, আর কম দাম নাই না? কি ফিক্সড? কম তো রাখা যায় না ভাই, গ্লাস ডোরের ফ্রিজ। হ্যাঁ, আচ্ছা, তাহলে একটু কমান। কম ভাই, ঠিক আছে। আচ্ছা যান, 2,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি। তাহলে 2,000 টাকা কম, কত হলো? 20,000 টাকা। 20,000 ফিক্সড। তাহলে যমুনার এই ফ্রিজটা 20,000 টাকা ফিক্সড। সারা বাংলাদেশে কুরিয়ার অ্যাভেলেবেল। শার্পের এটা হচ্ছে যে জাপানি প্রোডাক্ট। এটা মানে ওল্ড মডেল না? হ্যাঁ ভাই, এটা ওল্ড মডেল। হ্যাঁ, কিন্তু এখন একটা নতুন কিনবেন, তার সাথে একটা পুরো নতুন কিনবেন। আচ্ছা, নতুনটার থেকে এটা বয়স পাবো বেশি। আর অনেক বড় ফ্রিজ। হ্যাঁ, ডিপ, উপরটা ডিপ, নিচে হচ্ছে নরমাল। হ্যাঁ, নিচে নরমাল আর নন ফ্রস্ট। হ্যাঁ, নন ফ্রস্ট। এটা একটু ফাটা, ডয়ারটা একটু ফাটা ছিল, করছে উনি আপনার মানে মডিফাই করছে। আচ্ছা আচ্ছা, আমি যেভাবে আছে ওভাবে বলে দিই। 500 প্লাস, 550 প্লাস লিটার, 550 হ্যাঁ প্লাস লিটার যা আছে ভিতরে সব কপারের। ফিক্সড 15,000 টাকা। 15,000 টাকা না? ফিক্সড 15,000 টাকা। এত বড় একটা ফ্রিজ 15,000 টাকা না? 15,000 টাকা শার্পের ফ্রিজ, অরিজিনাল জাপানি প্রোডাক্ট। এত বড় ফ্রিজে 15,000 টাকা দিচ্ছেন, এটা কি ব্যবহার করতে পারবে তো? ইনশাআল্লাহ ভাই, আমার দোকানে চালাইয়া ঠান্ডা পানি খেয়ে যাবে ফ্রিজে রাখি। এটা হচ্ছে একটা সিঙ্গারের বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী আছে। আর 600 গ্যাস। আচ্ছা, আর অফিশিয়াল ওয়ারেন্টি থেকে 8 বছরের এখনো আপনার আছে কোম্পানিতে। এখন এই ফ্রিজটা মানে শোরুমে আপনি অ্যাভেলেবেল পাবেন। ভিতরটা দেখেন, এটা সেলফ একটু কম আছে, মানে ওটা আমার আনার সময় এটা গ্লাস দিয়ে বানানো ছিল তো, এই গ্লাসটা উপরে করে ভেঙে গেছে। আচ্ছা, তাহলে আমি এটা বানাই দিবেন? হ্যাঁ, বানাই দিব। একটা গ্লাস বানাই দিব। এই যে বলে দিলাম, এটা তো কাস্টমার না বললে বুঝবো না ভাই। হ্যাঁ, এটা সবকিছু অরিজিনাল আছে। এটা আপনার কাস্টমার যারা নিবে, কালারটা দেখছেন কিন্তু একদম ফ্রেশ। এটা জান 18,000 টাকা। 18,000 টাকা বেশি হয়ে যায়, এটা তো ওল্ড মডেল। আচ্ছা জান, 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে কত হলো? এটা আপনার আসতে 18,000 চাচ্ছি, আর 2,000 টাকা ডিসকাউন্ট দিলে আসছে 16,000 টাকা। 16,000 টাকা ফিক্সড। আচ্ছা, সিঙ্গারের এই ফ্রিজটা বিদ্যুৎ সাশ্রয়ী, 16,000 টাকা বিদ্যুৎ সাশ্রয়ী, একদম ফ্রেশ ফ্রিজ। এটা হচ্ছে জাপানি প্রোডাক্ট, শার্প, এই যে ওসাকা জাপান। আচ্ছা, আর এই ফ্রিজের কালার কখনো নষ্ট হবে না। আচ্ছা, এই যে ভিতরের আউটফিটটা আপনি ভিতরে দেখেন, এই যে এই আইসক্রিমের জন্য আলাদা অপশন আছে। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নন ফ্রস্টের, উপরে ডিপ, নিচে নরমাল। হ্যাঁ, এই যে দেখেন, নিচে হচ্ছে নরমাল, আর এই একদম সবই আছে অল ওকে, সব ওকে। এটার গ্যাস কম্প্রেসরের কি অবস্থা ভাই বলেন তো? এটা হচ্ছে কি আপনার গ্যাসটা চেঞ্জ করা আছে। হ্যাঁ, গ্যাস চেঞ্জ আমি করা। ক্লিয়ার বলি ভাই, আমার ফ্রিজ আসবেন চালাইয়া কুলিং দেখবেন, আর কুলিংটা খুবই তাড়াতাড়ি আসে। আচ্ছা, কন্ডিশন ভালো আছে, গ্যাস চেঞ্জ করা। এটার দাম কত পড়বে? 16,000 টাকা ফিক্সড। 16,000 টাকা ফিক্সড। হ্যাঁ, সিঙ্গেল, এটার সাথে স্ট্যান্ড আছে। ওই যে স্ট্যান্ড আছে না? হ্যাঁ, স্ট্যান্ড আছে, ওই নিচে স্ট্যান্ড আছে, সিঙ্গেল অরিজিনাল স্ট্যান্ড আছে। আচ্ছা, আর এই যে আউটফিটটা দেখেন, ভিতরে কন্ডিশনটা আপনার আউটফিটও যেরকম সুন্দর, আর ভিতরে আপনার যে ইয়া উপরটা ডিপ,
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, উপরটা পুরো ডিপ, তিনটা আপনার সেকশন পাবেন, কিন্তু বড় ইউজ পরিমাণ জায়গা আছে। হ্যাঁ, আর নরমালটা আর নিচে ভেজিটেবল বক্সটা হবে না ভাইয়া। আচ্ছা এটা হবে না, না ভেজিটেবল বক্সটা এই সাইজের আমি মিলাইতে পারি না, আমার কাছে নাইও, আর কাস্টমার কাছেও ছিল না, উনি ফাটাই ফলাইছে। আচ্ছা। আর কিন্তু সবই আছে পারফেক্ট। ভিডিওতে তাহলে যেভাবে গ্যাস কম্প্রেসার কি ঠিক আছে এটা? হ্যাঁ পারফেক্ট। সিঙ্গারের এই ফ্রিজটার দাম বলেন। সিঙ্গারটা ফিক্স 14000 টাকা। 14000 টাকা ফিক্সড? ফিক্স 14। শাড়ির ভাই এপাশে একটা স্যামসাং এর বড় ফ্রিজ দেখতে পাচ্ছি, এটা সম্পর্কে একটু বলেন। এটা হচ্ছে 400 লিটার, বরাবর 400 লিটার না? এটা অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট, অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট। আর ফিস কিন্তু একদম ফ্রেশ। হ্যাঁ একদম ফ্রেশ। ভিতর সেটটি দেখেন অনেক বড় ফিস, ভিতরে ফ্রেশ কোয়ালিটি আছে, মোটামুটি ক্লিন করছি ভাই, এই যে পানি আছে এখনো। আচ্ছা পানি আছে এখন। হ্যাঁ এই পাশটা ঠিক আছে সবকিছু টোটাল নন ফোর্স, নন ফোর্স। হ্যাঁ বড় ফ্রিজ। এই স্যামসাং এর ফ্রিজটার দাম বলেন। এটা ভাই ফিক্সড দাম বলেন একদম ফিক্সড 15000 টাকা। 15000 টাকা বাহ। ফিক্সড। হ্যাঁ এটা আছে স্যামসাং, এটা আপনি নিতে পারবেন, এটা ফ্রেশ আছে একদম, নিতে পারবেন 14000 টাকা। 14000 টাকা ফ্রেশ, একদম ফ্রেশ। এই ফ্রিজ কিন্তু আরো আছে ভাই, এটা দিচ্ছি আরো আকর্ষণীয় দামে। গ্লাস ডোর, সুপার ক্যালভিনেটর, হ্যাঁ লেখা উঠে গেছে। এই দেখেন এই জায়গায় একটু মরিচা আছে, হ্যাঁ এটা কালার করে দেব। এই যে এটা মরিচা আছে, একটু কালার করে দেব, কালার করে দেব। গ্লাস ডোর ফিক্সড 10000 টাকা। 10000 টাকা। নিচে ডিপ ডোর ছাড়া ইউজ করতে পারবে, কিন্তু ডোরের এই যে গ্লাস ডোর, ওটা গ্লাস ডোর ছোট ফ্রিজ। ফ্রিজটা ওল্ড মডেলের ফ্রিজ তো, আচ্ছা এটা এত বড় ফ্রিজ যে দামে দেব কেউ দিব না ভাই। ভিতরটাকে দেখাই, এই যে দেখেন ভিতর, এখন দেখেন ভিতরটা একটু বাইরে হচ্ছে কিন্তু ধুলো আছে, কারণ এটা আমার গোডাউন সেকশন। হ্যাঁ যে টুকটাক আপনার গোডাউনের মাল রাখে, আরো মাল আছে। এটার দাম কত পড়বে? এটা ভাই একদম জানা আপনার ভিডিওর জন্য ডিসকাউন্ট। হ্যাঁ এটা একদম ডিসকাউন্ট, আপনি কিছু বলবেনই না। 8000 টাকা। 8000 টাকা মাত্র। এত বড় একটা ফ্রিজ 8000। এটা হচ্ছে থাইল্যান্ডের সিঙ্গার, জাতীয় ফ্রিজ সিঙ্গার, অরিজিনাল থাইল্যান্ডের ফ্রিজ। চট্টগ্রামে অ্যাভেলেবেল, আপনার সিটিগংয়ে এটা বলবে জাপানিয়া শিপের প্রোডাক্ট। আচ্ছা এই যে দেখেন ভিতরে এখনো পরিষ্কার করিনি ভাই, এটা পরিষ্কার করা হয় না, সেকশনে মানুষ ঢুকাই না, মানে কাস্টমার ঢুকাই না। এটা হচ্ছে জাস্ট স্টক করে রাখি। আচ্ছা জাস্ট একটু খালি আছে দেখি আপনাকে দেখাই দিচ্ছি। ফ্রিজটার দাম কত? এটা ফিক্স 13000 টাকা ভাই। সিঙ্গারের ফ্রিজটার দাম হচ্ছে 13000 টাকা না? ফিক্স 13000 টাকা ভাই। ফিক্স 13000 টাকা। 17000 টাকা দেওয়া আছে। এটা কোন ব্র্যান্ড? এটা তো ব্র্যান্ড দেখা। ওই যে বললাম না ফিশ এন্ড প্যাকেল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে শেকলক নামে আসে। শেপলক না? একই মডেল, একই ফ্রিজ। এটা নরমাল, নিচে ডয়ার, নন ফোস্ট, ডিপ নিচে। আচ্ছা ভাই ক্লিন করে নি, ডয়ার গুলো হচ্ছে পারফেক্ট, আর কোনো খাবার একটার সাথে একটা লাগবে না। নন ফোস্ট, টোটাল নন ফোস্ট 17000 টাকা। এই ফ্রিজটার দাম হচ্ছে 17000 টাকা। দর্শক এই পাশে আরো অনেক ধরনের অনেক ফ্রিজ আছে, অনেক এই ব্র্যান্ডের যে ফ্রিজ দেখেন আছে। ডাবল ডোর আছে, দামি ফ্রিজ দেখুন আজকের ভিডিওতে দেখাবো না। এই যে চালানো ফ্রিজ আছে, আসছে। আপনারা এখানে আসলে অনেক ধরনের ফ্রিজ পেয়ে যাবেন। আমরা তো দেখালাম অনেক ফ্রিজ, এই পাশে দেখতেছি আরো অনেক ফ্রিজ আছে, তার মধ্যে কিছু ডিপ ফ্রিজ দেখতেছি। আপনি এই ডিপ ফ্রিজটার সম্পর্কে একটু বলেন। এই যে হোয়াইট কালারের ডিপ ফ্রিজ, এটা কত লিটার? এটা ওয়াইলফুল এর 200 লিটার ডিপ। 200 লিটার না? ওয়াইলফুল অরিজিনাল ইটালি প্রোডাক্ট, ব্যাক সাইড লেখা আছে, কাস্টমারকে দেখাই দিব। ইটালি প্রোডাক্ট না? ভিতরটা দেখেন। হ্যাঁ এখনো মার্কেট আছে अवेलेबल। আচ্ছা এটা মার্কেটে এখনো পাওয়া যায় না? হুম অরিজিনাল ইটালির প্রোডাক্ট। এটার দাম দিচ্ছি আপনার ফিক্সড 15000 টাকা। 15000 টাকা ফিক্সড। হ্যাঁ এগুলো ফিক্সড ভাই। এটা হচ্ছে ওয়ালটনের, এটা 150 লিটার ডিপ। এটা হচ্ছে আপনার এই যে লেখাও আছে সবকিছু, 145 লিটার আছে টোটাল। হ্যাঁ কিন্তু এটা এক কথায় আমরা 150 লিটার বলি, এই সাইজ 150 লিটার না? এই যে ভিতরে কন্ডিশনটা একটু দেখি। একদম ফ্রেশ, সবকিছু অরিজিনাল আছে, কোনো কিছু কাজ ফ্রেশ করা না? নেই। হ্যাঁ ক্লিন করে নি ভাই, এটা এখনো পরিষ্কার করা হয় না। রাস্তা দেখেন, রাস্তায় রাখছি। এটা দাম পড়বে আপনার ফিক্সড 11000 টাকা। 11000 টাকা। তারপরে যে পাশে আরেকটা, এটা হচ্ছে শার্পের জাপানি প্রোডাক্ট। শার্পের এই ফ্রিজটা জাপানি প্রোডাক্ট। জাপানি প্রোডাক্ট। আচ্ছা এটা একটু দেখি কন্ডিশনটা ভিতরটা দেখেন। এই যে 205 লিটার। 205 লিটার। হ্যাঁ এগুলো অল ওকে আছে, চেকিং করে চালাই, যেরকম মন চাই এরকম দেখে নেবে। দাম দিচ্ছি ফিক্স 14000। 14000 টাকা। 205 লিটার। 205 লিটার। 205 হ্যাঁ। হ্যাঁ তারপরে যে পাশে আরেকটা হচ্ছে ব্লু কালার না? প্লাস্টিক। এটা উপরে ডোরটা কালার করা। আচ্ছা এটা উপরে ডোরটা জায়গায় জায়গায় একটু আপনার কালার গেছিল, আমি পুরোটাই কালার করে দিছি। আচ্ছা আচ্ছা ওই যে গ্লাস। হ্যাঁ এটা হচ্ছে গ্লাস, দেখেন ট্রান্সিটের না? প্লাস্টিক। হ্যাঁ এই কন্ডিশনটা তো আরো সুন্দর। হ্যাঁ একদম ফ্রেশ, বললাম একদম ফ্রেশ। আমি ভাই বাইশে মাল কিনি, কমে দিলেও কাস্টমারকে একটু ফ্রেশটা দেওয়ার চেষ্টা করি। এটা কত লিটার? এটা আপনার 205 এর বেশি আছে। 205 এর বেশি আছে, লেখা নাই তো এইজন্য বললাম ভাই। এটা যে দামে দিব কাস্টমার বিশ্বাস করবে না। ফিক্সড 15000 টাকা। 15000 টাকা না? বাহ 15000 টাকা। অনেক সুন্দর একটা ফ্রিজ। 15000 টাকা। ভাই চাকাও আছে, নিচে চাকা আছে। এটা ট্রান্সটিক না? এটাও ডিপ ফ্রিজ। এটাও ডিপ। এটা কত লিটারের? এটা আপনার 180 লিটার। 180 লিটার। এটার দাম কত পড়বে? ওল্ড মডেল। এটা দাম দিচ্ছি আপনার 10000 টাকা। 10000 টাকা। এই ফ্রিজ আছে ভাই, এটা কাস্টমারের ছবি দেখাই দেব। এটা হচ্ছে কি সিঙ্গেলের ফ্রিজ, এই যে ভিতর সাইডটা দেখেন। হ্যাঁ এটা হচ্ছে আপনার সব পারফেক্ট আছে, চালাই চলাই দেখে নেবে। এত ছোট ডিপ এখন আর পাওয়া যায় না। আচ্ছা আচ্ছা, এটা ছোট ফ্যামিলি হলে এটা নিতে পারে। এটা 7000 টাকা পড়বে। 7000 টাকা। তারপরে আমি আপনাকে আরো একটা এই সেম সাইজে আরটা দেখাই। এই যে দেখেন, এটার উপরে গ্লাস আছে আবার। আচ্ছা এটার উপরে গ্লাস আছে। এই যে গ্লাস, এটার দাম পড়বে 8000 টাকা। 8000 টাকা না? এটাও 100 লিটার। এটা 100 লিটার। আমার হচ্ছে কি প্রোডাক্টের উপর। এটা কোন ব্র্যান্ডের? এটা আপনার সিঙ্গেলেরই হবে, স্টিকারটা উঠেই ফেলাইছে। আচ্ছা এটা সিঙ্গারের না? স্কয়ারের 205 লিটার। স্কয়ার জেনারেল। এটা হচ্ছে আপনার
এটা রানিং আছে? হ্যাঁ একদম ফ্রেশ। এই যে পানিটা দেখতেছেন না, হ্যাঁ এই কেবল পুলি আপনার নিয়ে এসে আর রাখলাম, এখনো আচ্ছা। পরিষ্কার করা হয় না। আচ্ছা আচ্ছা, এটার দাম দিচ্ছি ফিক্স 10,000 টাকা, 205 লিটার। 10,000 টাকা 205 লিটার। এটা হচ্ছে 140 লিটার, এক কথায় আমরা 150 বলি বর্তমানে। শার্পের না? হ্যাঁ হ্যাঁ, শার্প। ফ্রিজটা কত লিটার ভাই? এটা 140 লিটার। 140 হ্যাঁ, লিটার, আমরা এক কথায় 150 বলি। 150 বলে না? হ্যাঁ, এখন বর্তমান রানিং মডেল। আচ্ছা, রানিং সেটটা দেখেন একদম ফ্রেশ। এই প্রোডাক্টটা হিউজ চাহিদা ভাই, এটা তো সেকেন্ড রুম পাওয়া যায় না, দুইটা পাই, আশা যাচ্ছে। আচ্ছা, দাম দিচ্ছি আপনার ফিক্সড, একদম ফিক্সড 13,000 টাকা। 13,000 টাকা। কালকে একটা সেম মাল বিক্রি করছি ভাই 16,000 টাকা। তারপরে যে এটা সেল হয়ে গেছে। হ্যাঁ, এটা আছে বড় 250 লিটার। হ্যাঁ, এর ভিতর দেখেন, এটা তো অনেক বড়, 250 লিটার, অনেক বড় গ্লাস আছে। হ্যাঁ, এর দাম ভাই, এটা গ্লাস আছে, যে গ্লাস একদম ফ্রেশ, একটু ময়লা উপরে এটা ক্লিন করে দেবো নেওয়ার আগে। আচ্ছা। এটার দাম দিচ্ছি আপনার 17,000 টাকা। কত এটার দাম? 17,000 টাকা 250 লিটার। বা 17,000 টাকা 250, যারা আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা। 16,000 টাকা। তারপরে এই যে দেখেন, তারপরে এই যে এই পাশে আরো একটা ফ্রিজ দেখতেছি, এটা বাইরের প্রোডাক্ট, বাইরের প্রোডাক্ট। এই যে ভিতরে এটার কন্ডিশনটা ভালো আছে, একদম ফ্রেশ ভাইয়া, ফ্রেশ কন্ডিশন, একদম রানিং প্রোডাক্ট। এটা দিব মাত্র 13,000 টাকায়। মাত্র 13,000 টাকা। এটা আপনার 200 লিটার একটু বেশি আছে, 200 লিটারের বেশি। এই সিস্টেম মাত্র 13,000 টাকা। 13,000 টাকা। আমি আপনাকে একটা জিনিস দেখাই, এই বিষয়ে দেখেন। আচ্ছা, সেকেন্ড হ্যান্ড হ্যাঁ, না নতুন, আপনি বলেন। এই চালানো আছে, এটা তো নতুনের মতন লাগতেছে। রানিং মডেলের। আচ্ছা, রানিং মডেল না? তো একেবারে নতুন মতো লাগতেছে। শোরুম রেট 3.5 লাখ টাকা। এটা ব্র্যান্ডের ফ্রিজ না? নিচের ফর্মটাও আছে। আচ্ছা আচ্ছা, টাচ স্ক্রিন ডিসপ্লে। আচ্ছা এগুলো আমাদের কাছে পাবে, ইউজ করে। আচ্ছা, এগুলো পাবে। জাস্ট যে আজকে দাম দিচ্ছি না, জাস্ট আপনি আউটফিটটা দেখাই দেন। আমরা তো অনেক প্রোডাক্ট দেখলাম, এখন আপনার এখানে আসলে আরো কি কি প্রোডাক্ট মানে দেখাইতে পারবেন দর্শকদেরকে? আমার হচ্ছে কি, এই জায়গা আপনাদেরকে আজকে যে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স দেখা, মানে রেফ্রিজারেশন দেখাইলাম অল ব্র্যান্ড নামে, এটা হচ্ছে আমার একটা সেকশন দোকান। হ্যাঁ, আর এটা হচ্ছে আরেকটা সেকশন। হ্যাঁ, আরো দোকান আছে আমার এই জায়গায়। আচ্ছা আচ্ছা, আরো দোকান এবং আছে। বরিশালেও আপনারা চাইলে বরিশাল থেকেও মাল নিতে পারবেন, বরিশালেও আমাদের দোকান। আর সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি পসিবল। আপনি টেকনাফ থেকে তেতুলিয়া যে জায়গা নেন, আমাদের কুরিয়ার পসিবল, কিন্তু কুরিয়ার বিলটা কাস্টমারের নিজের বহন করতে হবে। যেগুলো আমাদের 20-এর মধ্যে প্রোডাক্ট, এগুলো 2,000 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যেগুলো হাই রেটের প্রোডাক্ট, ওগুলো আমাদের 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, আপনার ওই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। তারপর যদি না ওটা না বোঝেন, তাহলে ফোন দিবেন সরাসরি, তাইলেও হবে। ডেসক্রিপশন বক্সে তো ঠিকানা দেওয়া আছে, ফুল ঠিকানা বক্সে থাকবে। এবং আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনকে প্রেস করে রাখবেন। আর আমাদের অবশ্যই ফোন দিবেন, কিন্তু ভাইয়া আমাদের সকাল 10টা থেকে রাত 12টার মধ্যে ফোন দিবেন। তো ভাইয়া আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।